হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? ওয়েলকাম করছি তোমাদেরকে নতুন আরও একটি ভিডিওতে এই খুবই সুন্দর একটি ওয়েদারের মধ্যে। আর গাইস, এখানে দেখো আজকের কালেকশনের বাস্কেটটি রয়েছে। আর এই বাস্কেটে যে টয়গুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমাদেরকে সুন্দরভাবে ইন্ট্রোডিউস করিয়ে আমি এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু ঝোপঝাড় রয়েছে, এর মধ্যে হাইড করব। তো চলো শুরু করে দেই। তো বাস্কেটটিকে কিন্তু প্রথমে আমি হাতে নিয়ে নেব আর এখান থেকে নিয়ে নেব এই ভেহিকেলটি। দেখতে পাচ্ছ এটি একটি প্লাস্টিকের টয় রিক্সা, যেটি ব্লু কালারের প্লাস্টিক দ্বারা তৈরি করা। আর এটি একটি কিন্তু পায়ে চালিত একটি রিক্সা দেখতে পাচ্ছ, খুবই মজবুত, খুবই কোয়ালিটিফুল। আর এই ভেহিকেলটিকে কিন্তু আমরা এদিক দিয়ে এখানটাতে হাইড করবো এই ঘাসের মধ্যে। দেখো উপর দিয়ে ঘাসগুলো টেনে দিলাম। আর এরপরেই কিন্তু নিয়ে নেব এখান থেকে এই গ্রিন কালারের এই কার ভেহিকেলটি, যেটি একটি রেসিং কার, খুবই সুন্দর, খুবই দারুণ। দেখো এটি কিন্তু খুবই ফুটে রয়েছে, খুবই আইক্যাচি কালার। তো চলো এর সাথে কিন্তু আমি এদিক দিয়ে এটিকে হাইড করে দেবে ঘাসের মধ্যে। আর সুন্দরভাবে হাইড হয়ে গেল আমার আরও একটি টয়। তো বাস্কেটটিকে কিন্তু আমি এখানে রাখবো। এরপরেই কিন্তু আমি নিয়ে নেব এই টুইন ওয়ান ট্রাক ভেহিকেলটি। দেখো কত সুন্দর এই টুইন ওয়ান ট্রাক ভেহিকেলটি। এটির মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি আমরা বুলডোজার রয়েছে এবং এক্সকেভেটর রয়েছে, খুবই সুন্দর আর খুবই দারুণ। এই ভেহিকেলটিকে কিন্তু আমরা এদিক দিয়ে এখানটাতে হাইড করব। এই ঘাসের মধ্যে ঢুকিয়ে আমি উপর দিয়ে কিছু ঘাস টেনে দিলাম আর এদিক দিয়ে কিন্তু সুন্দরভাবেই হাইড হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে কিন্তু নিয়ে নেব এই এয়ার ভেহিকেল এয়ারপ্লেনটি। দেখতে পাচ্ছ কত সুন্দর একটি এয়ার ভেহিকেল এয়ারপ্লেন। আর এই প্লেনটিকে কিন্তু আমরা এদিক দিয়ে এই ঝোপের মধ্যে হাইড করতে পারবো। দেখো কতটা ইজিভাবে এখানে হাইড করা যায় গাইস, দেখো। তো এ পর্যায়ে আমরা যে ভেহিকেলটিকে নিতে যাচ্ছি সেটি হচ্ছে এই কন্টেইনারটি। দেখো এর সামনের যে পার্টটি রয়েছে সেটি কিন্তু ছুটে গিয়েছে, যাই হোক আমরা এটিকে আবার লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে এই কন্টেইনার ট্রাকটি, খুবই সুন্দর রেড কালারের একটি বিগ সাইজের একটি কন্টেইনার ট্রাক। পুরো রিয়েল একটি কন্টেইনার মতোই কিন্তু এটিকে তৈরি করা হয়েছে। যাই হোক এটিকে কিন্তু আমরা সুন্দরভাবে এখানে হাইড করে দেব। দেখো এই ঝোপের মধ্যে আমি ঢুকে দিয়েছি আর এটি হাইড হয়ে গিয়েছে। যাই হোক এ পর্যায়ে কিন্তু দেখবে তোমরা একটি খুবই চমৎকার একটি এয়ার ভেহিকেল MiG-29, যেটি একটি যুদ্ধ বিমান, খুবই সুন্দর, খুবই দারুণ দেখতে। দেখো ইয়েলো কালারের এই যুদ্ধ বিমানটিকে কিন্তু আমরা এদিক দিয়ে এখানটাতে হাইড করব। দেখো ওয়াও, খুবই ইজিভাবে এখানে হাইড করে দিলাম। আর এ পর্যায়ে দেখবে একটি সিটি সার্ভিস ভেহিকেল, যেটি হচ্ছে একটি গার্বেজ ট্রাক। গ্যাস খুবই সুন্দর একটি গার্বেজ ট্রাক কিন্তু আমি হাতে নিয়ে নিয়েছি। আর এই গার্বেজ ট্রাকটিকে কিন্তু আমরা এদিক দিয়ে হাইড করে দেব, এই ঝোপের মধ্যে ঢুকিয়ে দিব। দেখো ওয়াও, খুবই ইজিভাবে এখানে হাইড করে দিলাম। আর এ পর্যায়ে আমরা এখান থেকে নিয়ে নেব একটি আইসক্রিম ভ্যান। ওয়াও, খুবই সুন্দর একটি আইসক্রিম ভ্যান। আর এতে কিন্তু বিভিন্ন ধরনের আইসক্রিমের পিকচার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে আইসক্রিমও রয়েছে। ওয়াও, খুবই সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার আমরা এই ভেহিকেলটিকে কিন্তু এদিক দিয়ে হাইড করে দেব। ওয়াও গ্যাস, দেখো কতটা ইজিভাবে এখানে হাইড করে দিলাম। তো এ পর্যায়ে আমরা এগিয়ে যাব আবার বাস্কেটটির দিকে। তো বাস্কেটটিকে হাতে নিয়ে আমরা একটু এগিয়ে আসব এদিকটাতে। তো দেখবো এর পরের ভেহিকেলটি। আর এটি হচ্ছে একটি সুপার হিরো কার। দেখতে পাচ্ছ কত সুন্দর একটি সুপার হিরো কার গাইস, রেড কালারের। ওয়াও, এর চাকাগুলো দেখো খুবই সুন্দর দেখতে। তো এই ভেহিকেলটিকে কিন্তু আমরা এখান দিয়ে এখানটাতে হাইড করব। দেখো এখানে এই ঘাসের মধ্যে দিয়ে একটু ঘাসগুলো উপরে টেনে দিচ্ছি। এবার কিন্তু আমরা চলে যাব এদিকটাতে। আর এদিকটাতে নিয়ে নেব আরও একটি চয়েস, যেটি হচ্ছে একটি বাস ভেহিকেল। আর এটি একটি খুবই সুন্দর একটি বাস, এটি একটি স্কুল বাস। দেখতে পাচ্ছ যদিও এটি একটু পুরনো হয়ে গিয়েছে, যাই হোক কিন্তু এর কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। আর এই ভেহিকেলটিকে কিন্তু আমরা এদিক দিয়ে হাইড করবো এই ঘাসের মধ্যে, আর উপর দিয়ে ঘাসগুলোকে টেনে দেব। ওয়াও, তো এ পর্যায়ে কিন্তু আমরা দেখো একটি SUV পুলিশ কার নিয়ে নিয়েছি, খুবই সুন্দর একটি SUV পুলিশ কার। আর এই পুলিশ ভেহিকেলটিকে কিন্তু আমরা এদিক দিয়ে এখানটাতে হাইড করব। দেখো এখানে গাছের পিছনে রেখে দিয়েছি, এতেই কিন্তু এটি হাইড হয়ে গিয়েছে খুবই সুন্দরভাবে। আর মাত্র দুটি ভেহিকেল রয়েছে আমাদের বাস্কেটের মধ্যে। তো চলো এই বাস্কেট থেকে নিয়ে নিয়েছি আমি একটি খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি বাস, যেটি হচ্ছে সুপার সিটি বাস। তো এই সুপার সিটি বাসটিকে কিন্তু আমরা গাইস দেখো এখান দিয়ে এই ঘাসের মধ্যে দিয়ে দিলাম বা এই গাছের পিছনে দিয়ে দিলাম আর হাইড হয়ে গেল। তো এ পর্যায়ে কিন্তু আমরা দেখব একটি খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটি লাক্সারিয়াস কার।
দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে এই ভেহিকেলটি। তো এরপরেই কিন্তু আমি এই ভেহিকেলটিকে এখান দিয়ে হাইড করে দিব। দেখো এই ঘাসগুলো টেনে দিলাম আর হাইড হয়ে গেল। তো গাইস এই এরিয়াটার মধ্যে আমার কিন্তু বেশ কিছু ভেহিকেলস আমি হাইড করে দিয়েছি। আর দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সে মধ্যে সবাই ভালো থাকবে। বাই বাই।